ইলেকট্রিক্যাল মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তা হলো কি করে একটি ফ্যানের বিয়ারিং খুলতে হয় তা দেখুন। চলুন তাহলে আমরা সেই ভিডিওটি দেখে আসি। প্রথমে আমাদের সিলিং ফ্যান খোলার জন্য বিভিন্ন যন্ত্রপাতি প্রয়োজন। তা এক এক করে যন্ত্রপাতিগুলো নিয়ে নিলাম। এটি প্রয়োজন হতে পারে আবার নাও হতে পারে। এটি একটি সিলিং ফ্যান। সিলিং ফ্যানের বিয়ারিং খুলবো আমরা। এটি বসিয়ে দেখি সিলিং ফ্যানের বিয়ারিংগুলো এটার মাধ্যমে খোলা যায় কিনা। খোলা যাবে। আমরা এই সিলিং ফ্যানের উপরে এবং নিচে দুটি বিয়ারিং খুলব। এখন সিলিং ফ্যানের বিয়ারিং যেটির মাধ্যমে খুলব সেটি বিয়ারিং এর মধ্যে ভালোভাবে আটকিয়ে দিব। তিনটাই ভালোভাবে দিতে হবে, তিন দিক দিয়ে যাতে ভালোভাবে লাগে। এখন আটকিয়ে দিলাম, কি সুন্দরভাবে আটকে গেল দেখতে পাচ্ছেন। এখন সেলাই রেস দিয়ে আমরা উপর যে নাটটি রয়েছে নাটের মতো সেটি ঘোরাবো। দেখতে পাচ্ছি কি সুন্দরভাবে ঘুরছে। আস্তে আস্তে বেয়ারিংও খুলে যাচ্ছে। যতক্ষণ না খুলবে সেটি ততক্ষণই ঘোরাতে হবে। দেখেন কত সুন্দরভাবে খুলে গেল। বেয়ারিংটি সেটির সাথে আটকে আছে। বেয়ারিংটি খুলে ফেললাম। এটি হলো নিচের বেয়ারিং। আর এখন উপরের বেয়ারিং খুলব।
উপরের বেয়ারিং কি করে খুলতে হবে তা দেখব। এখন আমার প্রয়োজন একটি স্ক্রুড্রাইভার আর একটি হাতুড়ি। এখন ফ্যানটিকে উল্টাভাবে রাখলাম, রেখে এর বিপরীত সাইড থেকে হালকা হালকাভাবে বাড়ি দিব। এটি খুব সাবধানের সাথে খুলতে হবে। আর একটি স্ক্রুড্রাইভারও নিয়ে নিলাম। এটি ধরে হালকা হালকা ভাবে বাড়ি দিতে হবে। তিনটা ছিদ্র দেখতে পাচ্ছেন, তিনটা ছিদ্রের ভিতরে একটার পর একটা বাড়ি দিতে হবে। একটার ভিতরে যদি বাড়ি দিই তাহলে এক দিক দিকে আটকে যাবে, যার ফলে বেয়ারিংটি খুলতে অনেক সমস্যা হবে। তার জন্য প্রত্যেকটা ছিদ্রের ভিতর দিয়ে ঢুকিয়ে বাড়ি দিতে হবে। এখন আমরা স্ক্রুড্রাইভার দিয়ে তখন দেখলাম, এখন দেখব বেয়ারিং খুলে সেটার মাধ্যমে খোলা যায় কিনা। যতগুলো পদ্ধতি আছে সবগুলো পদ্ধতি এক এক করে দেখাচ্ছি। কোনটা খুললে সুবিধা আর কোনটা খুললে অসুবিধা তা আমরা দেখতে পারবো। এখানেও এটি ভালোভাবে আটকিয়ে নিতে হবে। এটা সিলাই রেঞ্জ দিয়ে ঘোরাতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আটকে গেছে। এটি খুলতে অনেক বেশি শক্তির প্রয়োজন হচ্ছে। যদি আমি এখানে বেশি শক্তি প্রয়োগ করি তাহলে সিলিং ফ্যানের এটি ভেঙে যেতে পারে। এটি তো হচ্ছে না, তাহলে আমাদের আগের মতো এটি যদি আমি ঢুকিয়ে দিই তাহলে
এই ছিদ্র এটা ভেঙে যেতে পারে। এখন হালকা হালকা বাড়ি দিয়ে নেই। কোয়েলে যাতে বাড়ি না লাগে সেইভাবে বাড়ি দিতে হবে। আবার স্ক্রু ড্রাইভার দিয়ে বাড়ি দিব। স্ক্রু ড্রাইভারটি ভালোভাবে আটকিয়ে নিতে হবে, আটকিয়ে বাড়ি দিতে হবে। দেখেন এটা খুলে গেল। দেখতে পাচ্ছেন দুনো বেয়ারিংটি খুলে ফেললাম। এটা হলো উপরের বেয়ারিং, একটি হলো নিচের বেয়ারিং। নিচের বেয়ারিং এটি, আর এটি উপরের বেয়ারিং। দুটি বেয়ারিং খুলে ফেললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।